আবারও শুভেচ্ছা জানাচ্ছি। কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাতে যাচ্ছি যে আমাদের গ্রামে আমাদের বাড়ির পাশে একটি ধান খেতে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ধান খেতে পানি জমেছে এবং গ্রামবাসী সকলে মিলে কিন্তু আজকে ধান কাটার জন্য নারী পুরুষ সকলে কিন্তু এই ধান খেতে এসেছে ধান কাটার জন্য, মানে যেভাবে যে কেটে নিতে পারে। সম্মানিত ভিউয়ার্স, খুবই চমৎকার বিষয় এবং চারপাশে কিন্তু আকাশ মেঘলা, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং গ্রামবাসী সকলেই কিন্তু ধান কাটার জন্য সবাই একত্র হয়েছে। গ্রামে ধান কাটার ধুম লেগেছে। সম্মানিত ভিউয়ার্স, অনেক দিন পর কিন্তু আজকে আমি ধান কাটলাম। আর ধান কাটতে আমার খুবই ভালো লাগে। প্রায় 1 বছর হয় আমি ধান কেটেছিলাম এবং আজকে আবার প্রথম ধান কাটছি। খুবই মজা লাগলো, সবাই একত্র হয়ে সবাই মিলে আজকে ধান কাটলাম।